প্রচণ্ড শীতের প্রকোপে রুমে লেপ কম্বলেও শীত মানছে না, এক্ষেত্রে আপনি রুমের মধ্যে রুম হিটার রাখতে পারেন। রুম হিটার রুমে থাকলে আপনাকে অসহনীয় ঠান্ডায় ভুগতে হবে না। এতে করে প্রচণ্ড শীতেও আপনি রুম নর্মাল তাপমাত্রায় রাখতে পারবেন এবং আরামে ঘুমসহ ঘরে বসে স্বস্তিতে যে কোনো ধরনের কাজ অনায়াসেই করতে পারবেন। এখন বাজারে সেরা মানের রুম হিটার পাওয়া যায়, তাই তো আজকে খুবই কম মূল্যের মধ্যে একটি ইলেকট্রিক রুম হিটার রিভিউ করে দেখাবো, যেটি দিয়ে আপনি রুম গরম এবং নর্মাল উভয়ই রাখতে পারবেন। এই ভিডিওটিতে থাকছে এই ইলেকট্রিক রুম হিটারটির মৌলিক তথ্য, টেকনিক্যাল তথ্য, সুবিধা ও ব্যবহারের ক্ষেত্র, ব্যবহারের নিয়ম, ক্রয় মূল্য, ক্রয়ের উৎস ও অফার। সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। এই রুম হিটারটি মিয়াকো ব্র্যান্ডের একটি পণ্য। এটি দিয়ে রুম গরম এবং নর্মাল উভয়ই রাখা যাবে। এটি সর্বোচ্চ হিট পাওয়ার 1.5 কিলোওয়াট। এটি ওভারহিট হবে না এবং অটো অফ হবে। এই রুম হিটারটি দেখতে খুবই আকর্ষণীয়। এটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং কোনো ক্ষতিকর প্রভাব নেই। এই রুম হিটারটি দিয়ে 4 ধরনের সুবিধা পাওয়া যাবে। মিয়াকো ব্র্যান্ডের এই রুম হিটারটির মডেল নম্বর হলো PTC-A3। ওয়াট হলো 1500, ওজন 1 কেজি 400 গ্রাম, রাউন্ড 21 ইঞ্চি, প্রস্থ 7 ইঞ্চি, উচ্চতা 11 ইঞ্চি। এই রুম হিটারটি 400 স্কোয়ার ফিট এরিয়া কভার করতে পারবে। এটির হ্যান্ডেল হলো প্লাস্টিকের। রুম হিটারটির বামে থার্মোস্টেট ভলিউম এবং ডানে ফ্যান পাওয়ার ও স্পিড ভলিউম রয়েছে। উপরে লাল রঙের পাওয়ার ইন্ডিকেটর রয়েছে। এই রুম হিটারটির মেশিন বডিটি কালো প্লাস্টিকের। পাখা রয়েছে একটি। এই রুম হিটারটি 400 স্কোয়ার ফিট রুমে ব্যবহৃত হয়। এটি ওভারহিট হয় না, এতে করে ব্যবহারের সময় দুর্ঘটনা ঘটার কোনো আশঙ্কা নেই। অন্যান্য ব্র্যান্ডের রুম হিটারের তুলনায় এটি অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী। বিদ্যুৎ বিল সবসময় কম আসে। মিয়াকো এই রুম হিটারটিতে কোনো ক্ষতিকর প্রভাব নেই বিধায় আপনি আপনার রুমে নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। তো চলুন এবার জেনে নেই কিভাবে এটি আপনারা ব্যবহার করবেন। প্রথমে রুম হিটারটি ওয়াল থেকে 1 মিটার দূরে বসাতে হবে। এবার এতে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। এখন রুমের আবহাওয়ার সাথে মিল রেখে ম্যাক্স ভলিউম বাম দিকে ঘুরিয়ে উষ্ণতার পরিমাণ ঠিক করতে হবে এবং এই ভলিউমটি ঘোরালে লাল বাতি জ্বলবে। এবার পাওয়ার ও হিট ভলিউম 0 হতে ফ্যান চিহ্নিত স্থানে আনলে শুধুমাত্র ফ্যান ঘুরবে, কিন্তু কোনো গরম বাতাস বের হবে না। পাওয়ার ভলিউম 1-এ নিলে লো এবং 2-এ নিলে হাই স্পিডে গরম বাতাস প্রবাহিত হবে। মেশিনটি উঁচু করলে অফ হয়ে যাবে এবং নিচে রাখলে অন থাকবে। প্রয়োজন না হলে বিদ্যুৎ সংযোগ অফ করে দিতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক রুম হিটার পাওয়া যায়, তবে আমার কাছে এটি উন্নত মানের ও সেরা মনে হয়েছে। মিয়াকো ব্র্যান্ডের এই ইলেকট্রিক রুম হিটারটিতে অটো অফ থাকাতে অফ করা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। এটি বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ায় বিদ্যুৎ বিল নিয়ে কোনো চিন্তা নেই। এই রুম হিটারটি ইতোমধ্যে বাজারে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এটি বিভিন্ন শোরুমে বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে, তবে এই চমৎকার ইলেকট্রিক রুম হিটারটি ডিএন স্টোরের অফার প্রাইস হলো মাত্র 2500 টাকা। আর হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এই রুম হিটারটি অর্ডার করতে পারবেন ডিএন স্টোরের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ থেকে। ওয়েবসাইটের ঠিকানা dnstore.com.bd, ফেসবুক পেজের ঠিকানা facebook.com/ednstorebd এবং facebook.com/dnstorebd। এছাড়াও সরাসরি কিনতে পারেন ডিএন স্টোরের শোরুম থেকে। শোরুমের ঠিকানা 21-22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট, ঢাকা 1205। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। দেখে শুনে বুঝে ভালো মানের পণ্য কিনুন
দীর্ঘদিন ব্যবহার করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।